তুমি তাকে ছেড়ে থাকতে পারছো না, আবার আমাকেও ছাড়তে পারবে না। তাই দুজনকেই তুমি ধরে রেখেছো আর খুশি খুশি জীবন পার করছো। কিন্তু আমি পারবো না। এভাবে আমার কলিজার পাখিকে কারোর সাথে ভাগ করে নিতে পারবো না। আপন মানুষকে অন্যের সাথে শেয়ার করার মতো কষ্ট পৃথিবীর কোনো শান্তি দিয়ে মোছানো যায় না। বিশ্বাস করো, তুমি যখন অন্যের সাথে ঘনিষ্ঠ হও তখন আমার শরীরে এক জ্বালা ধরে যায়। মনে হয় এর থেকে মরে গেলাম না কেন। কেন জানি চোখের পানি লুকাতে পারি না। অঝরে কাঁদতে থাকে আমার এই দু চোখ। এতটা কষ্ট কেন দিয়েছো তুমি? কি ভুল ছিল আমার? তোমাকে পাগলের মতো ভালোবাসায় কি আমার ভুল ছিল? আর পারছি না আমি। হয় পুরো আমার হয়ে যাও, না হয় আমাকে মুক্ত করে দাও। এভাবে প্রতিদিন মেরো না আমাকে। আমি আর আগের মতো নেই। যেখানে আগে অপেক্ষা করতাম সেখানে এখন আর অপেক্ষা করি না। যেখানে আগে বোঝাতে চাইতাম সেখানে এখন আর আমি চুপচাপ থাকি। সবাই ভাবে আমি শক্ত হয়ে গেছি। আসলে আমি শুধু শিখেছি সব কিছু নিয়ে ভেঙে পড়লে নিজেকে সামলানো যায় না। অনেক কিছু বলার ছিল, কিন্তু সব কথা বলার প্রয়োজন হয় না। কিছু কথা নিজের ভেতরেই রেখে দিতে হয় যাতে নিজেকে টিকিয়ে রাখা যায়। এখন আমি কম অনুভব করি, কম বিশ্বাস করি, আর আগের মতো কাউকে নিজের সবটা দিয়ে বিশ্বাস করি না। আমি তোমাকে শুধু ভালোবাসি না, আমি তোমাকে প্রতিটা মুহূর্তেই অনুভব করি। দিনের শুরু থেকে রাতের শেষ পর্যন্ত যেখানে থাকি না কেন, আমার মাথার ভিতর, আমার মনে, আমার শ্বাসে তুমি লেগে থাকো নিঃশব্দে। কখনো চেষ্টাও করা হয় না তুমি পাশে নেই, তবুও মনে হয় তোমার উপস্থিতিটা। আমি চারপাশে ঘুরে বেড়াচ্ছি। তোমার ছোট ছোট কথা, তোমার হাসি, তোমার অভিমান সব কিছু আমার ভেতরে এমনভাবে জায়গা করে নিয়েছে যে আমি চাইলেই এইগুলো থেকে বের হতে পারছি না। আর যদি পারতাম, বের হতেই চাই না। তুমি আমার প্রতিটা চিন্তার শুরু আর প্রতিটা রাতের শেষ ভাবনা। তুমি না থাকলেও তোমার স্মৃতিগুলো আমার পাশে সারাক্ষণ বেড়ায়।